এস মজুমদার চিরোপ্র্যাকটিক। কি নাম বলো? আমার নাম মোহাম্মদ রায়হানুল হক। আমার বাড়ি বিষ্ণুপুর, কুমিল্লা ১ নং ওয়ার্ড। কুমিল্লা ১ নং ওয়ার্ড। তুমি আমার এখানে কি সমস্যা নিয়ে আছো বলো? আমার হচ্ছে গিয়া ব্যাক পেইন গত ১.৫ বছর যাবত। আমি কুমিল্লাতে প্রথমে মূল হসপিটালে অর্থোপেডিক্স ডাক্তার দেখাইছি। ওইদিকে তাকায় বলো। এরপর নিউরোলজিস্ট দেখাইছি, নিউরো সার্জন দেখাইছি এমআরআই করাতে। তখন বলছিল যে আমার লাম্বার L4-L5-S1 এর ডিস্ক হার্নিয়েশন। তারপর ওনারা বলছিল আপনি ফিজিওথেরাপি দেন কিছুদিন আর মেডিসিনগুলো খান। তো আমি কিছুদিন মেডিসিন খাওয়ার পর ফিজিওথেরাপি দেওয়ার পর কোনো উন্নতি পাই নাই, আমার ব্যথা আরও বাইরে গেছে। আচ্ছা, এরপর আমি আবার রিউমেটোলজিস্ট দেখাইছি ডাক্তার। উনি আমারে বললো যে আপনি একটা ইনজেকশন আছে ওটা দেন, আপনি ঢাকায় আসেন, আসলে আমরা আপনাকে দিয়ে দিব। উনি নুরুজ্জামান নোমান, ওনার চেম্বার হলো গিয়া টাওয়ারে, কুমিল্লা টাওয়ারে। তো আমি ওইখানে গেলাম, দেওয়ার পরে ইনজেকশন দেওয়ার পরে আমার তেমন কোনো ফল পাই নাই, 30%-এর মতো আমার ব্যথা কমছে। এরপর বললো যে আমার ফিজিওথেরাপির কথা। তো আমি ঢাকা সিআরপি হসপিটালে চলে যাই, সাভার মেইন ব্রাঞ্চ। ওইখানে ফিজিওথেরাপি দিই 3 মাস। দেওয়ার পরে এই মোটামুটি 40%-এর মতো আমার ব্যথাটা কমে 3 মাস দেওয়ার পর। তারপরে আমি আর্থিক সমস্যার কারণে চলে আসি। এরপরে বাসায় এসে কিছু ব্যায়াম দিয়ে এগুলো করি। করার পর প্রায় 6 মাস এগুলা ব্যথা আমার কন্টিনিউ ছিলই, 40%-50% ব্যথা থাকতোই সবসময়। এখন আমি গত 2 মাস আগে থেকে ব্যথা আমার সিভিয়ার কন্ডিশন হয়ে গেছে। আমার উঠতে বসতে খুব অসুবিধা, শুইলে রাত্রে ঘুম হয় না। আজকে প্রায় 1.5 মাস, মানে রাত্রে ফার্স্ট নাইটে ব্যথাটা কম থাকে, কিন্তু রাত্রে 12টা-1টার পর থেকে ব্যথা প্রচুর বেড়ে যায়, ঘুম হয় না। সকাল টাইমে টয়লেটে গেলেও অনেক অসুবিধা হয়। এরপর স্যারের কাছে আসছি অনেক আশা নিয়ে। তো উনি এখানে আমার এখানে আসার পূর্বে অনেক বাঁকাও হয়ে গেছে, অনেক কাগজপত্র অনেক কিছু দেখেছে। আমরা দেখতেছি ওর রিপোর্ট অনুযায়ী ওর এমআরআই রিপোর্টে দেখা যায় যে ওর হিপ জয়েন্টের এক পাশ বসে গেছে এবং হিপ প্লেটের এক পাশ বসে গেছে এবং অপর দিকে তার নাম্বার S1-L5 একেবারে খারাপ অবস্থায় আছে। তো এই সাথে ওর ফিজিক্যাল কন্ডিশন হলো ওর নিচে বসো, খুব ব্যথা ডান দিকে, এই যে এই মাসলটাতে মানে এই পাটা সোজা করে বসতে পারতেছে না, কোনোভাবে নিচে বসতে পারতেছে না, উপরে তো সরাসরি উপরে উঠতে পারতেছে না। এইটা হলো তার কন্ডিশন। অপরদিকে সে মানে কোনো জায়গায় বসলে 2 মিনিট বসতে পারে না, বসতে পারি না, আমার ব্যথা শুরু। অপরদিকে হাঁটলেও ব্যথা করে, দাঁড়াইলে ব্যথা করে। দাঁড়াইলে কিছুক্ষণ দাঁড়ানোর পরে একটু বসার থেকে দাঁড়াইলে একটু ভালো লাগে, কিন্তু বসলে সে কোনোভাবে বসতেই পারে না। তো অপরদিকে উপরে হয়ে তো জি নিচে নাও, এভাবে দেখেন হাঁটু সোজা করতে পারি না, হাঁটু সোজা যেটুকু পারো এই বাইরে আর নামতে পারে না সে। তো সুতরাং তার এই যে বর্তমান কন্ডিশনের পরে আমরা এখনো চিকিৎসা শুরু করিনি। আজকেই প্রথম দিন সে আমার এখানে আসে, আমরা তার চিকিৎসা শুরু করবো কিছুক্ষণের মধ্যে। তো এবং তার আমরা আজকেই হয়তো বা আজকে অথবা কালকে যখন আমরা 7 দিনের শুরু দিব তখন একটা ভিডিও দেবো। খোদা হাফেজ।